দিনটি এমনই 22শে শ্রাবণ, হয়তো এমনই থমথমে মেঘলা আকাশ, এমনই ঝিরিঝিরি বৃষ্টি। যেদিন মুখর পার্থিব জগৎ থেকে আমাদের প্রাণের মরমী কবি রবি ঠাকুর অস্তমিত হলেন, পৃথিবী স্তব্ধ হল। কিন্তু রবির ছটা যে আমাদের হৃদয়ে প্রতিদিনে প্রতি পলে নানা বর্ণে নানা রঙে ছন্দে বিচ্ছুরিত হয়, তাই কেমন করে বলি তিনি নেই? তিনি অনন্ত, তিনি অসীম। আমি বিশ্বাস করি কবির কখনোই মৃত্যু নেই, লয় নেই, প্রলয় নেই, বিলীন নেই। তিনি মহাজীবন। এই মহাজীবনের চরণে শরণ নিয়েই তো সুরের মোহে আচ্ছন্ন হই, অনন্ত প্রেমকে উপলব্ধি করি, বিষাদ ভুলে অপার আনন্দকে খুঁজে পাই। আঘাতে ভেঙে টুকরো না হয়ে নিজেকে মেলে ধরি। তার গান গাইলে কখনোই নিঃসঙ্গতা স্পর্শ করে না, যেন বন্ধু হাত বাড়ায়। তিনি চিরপ্রবাহের অবিনশ্বর ও অনন্ত চেতনা, যিনি আমাদের চিরদিনের চিরকালেরই চিরচেনা। কবির প্রতি বিনম্র শ্রদ্ধায় নতজানু হয়ে আমার স্বরচিত একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম শতবর্ষের কবি। কবিবর, তুমি রাজাধিরাজ, কে সুধায় তুমি নেই আজ। তুমি তো আছো সবার হৃদয় মাঝ। তোমার গানের মায়াবী সুরে জগৎ প্লাবিত ধারা, তোমার কবিতার ভাবে অনুরাগে আমরা হৃদয় হারা। তুমি কি জানিতে তোমার অমর সুধা সঙ্গীতে হব সিক্ত সিঞ্চিত মোরা। স্বর্গ হতে নামি শতবর্ষের কবি এলে মোর দ্বারে, খুঁজে কাহারে এ যুগের নতুন কবিরে। নয় নয়, মরি যে শরমে, তোমার বসন্ত গান আমার বসন্ত দিনে ধ্বনিত হয় মরমে। তুমি সেই কবি, শতবর্ষ আগে একদিন ছিলে যেমনি জেগে, আজও আছো তুমি নব অনুরাগে। তুমি পুরাতন টানে নতুন হয়ে এলে শতবর্ষ পরে আমাদের ঘরে। সুরে ভাবে টানে কথা গানে গানে এ কি অপরূপ মিলনে। পারিনে বোঝাতে পারিনে বুঝিতে, শুধু জানি কেবল নিজেরে জুঝিতে। সৃষ্টির ঐশী প্রকাশ্য তোমার, বারবার ফিরি তোমাতে।